এক ডিলে দুই পাখি? জি। কিভাবে? এটা হচ্ছে আপনার ওয়ালও ডিল করতে পারবেন, আচ্ছা আপনার কাঠ ডিল করতে পারবেন। নরমালি যে কাজগুলো আছে বাসাবাড়ির জন্য ব্যবহার করা হয়, সেক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। আচ্ছা ঠিক আছে। মানে এই যে ওয়ালটা আছে এটাও ডিল করে ফেলতে এটা পারবেন, ডিল করার জন্য মানে যে কোনো কিছু বসাতে পারবেন জি, ডিল করে। এটা ডিল করার জন্য যেমন হ্যামার ডিল ব্যবহার করতে হয়, জি জি। এটা দিয়ে কাজ হয়ে যাবে, হ্যামার ডিলের প্রয়োজন নাই। আচ্ছা, এই কাঠটাও ডিল করা যায়? কাঠ ডিল করতে পারবেন, ফ্লোর ডিল করতে পারবেন। অনেক ধরনের ইকুইপমেন্ট কিন্তু পেয়ে যাবেন জি। ওনাদের কাছে, অ্যাকসেসরিজ গুলো আপনারা পেয়ে যাবেন। আর সবকিছুই কিন্তু স্মার্ট, যেহেতু এসিআই স্মার্ট বাংলাদেশে জি, জি। স্মার্ট কাজ করতেছে, সেক্ষেত্রে স্মার্ট প্রোডাক্টই পেয়ে যাবেন ওনাদের কাছ জি। থেকে, একদম অত্যাধুনিক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। এই মুহূর্তে আমরা রয়েছি এসিআই স্মার্ট টুলস অ্যান্ড অ্যাক্সেসরিজ এর ডিলার পয়েন্টে। আর আমাদের সাথে আছে এই প্রতিষ্ঠান থেকে আব্দুল গফুর ভাই। কেমন আছেন? আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি? জি আলহামদুলিল্লাহ ভালো। গফুর ভাই, আজকের ভিডিওতে আমাদের কি দেখাবেন? আমি আজকে দেখাবো আপনাকে এসিআই ইমপ্যাক্ট ডিল। আচ্ছা, ইমপ্যাক্ট ডিল, এটা 850 কি কাজ করে মূলত? এটা এমন একটা ডিল, এটা হচ্ছে আপনি এক ডিল দিয়ে দুইটা কাজ করতে পারবেন। এক ডিলে দুই পাখি? জি। কিভাবে মূলত? এটা হচ্ছে আপনার ওয়ালও ডিল করতে পারবেন, আচ্ছা আপনার কাঠ ডিল করতে পারবেন। নরমালি যে কাজগুলো আছে বাসাবাড়ির জন্য ব্যবহার করা হয়, সেক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। আচ্ছা ঠিক আছে। মানে এই যে ওয়ালটা আছে এটাও ডিল করে ফেলতে এটা পারবেন, ডিল করার জন্য মানে যে কোনো কিছু বসাতে পারবেন জি, ডিল করে। এটা ডিল করার জন্য যেমন হ্যামার ডিল ব্যবহার করতে হয়, জি জি। এটা দিয়ে কাজ হয়ে যাবে, হ্যামার ডিলের প্রয়োজন নাই। আচ্ছা, এই কাঠটাও ডিল করা যায়? কাঠ ডিল করতে পারবেন, ফ্লোর ডিল করতে পারবেন। বাহ, মানে একসাথে একসাথে সব অনেকগুলো কাজ কাজ করতে পারবেন। চমৎকার। কত ওয়াট এটা? এটা হচ্ছে 850 ওয়াট। আচ্ছা, ব্র্যান্ডিং করা আছে এসিআই স্মার্ট টুলস, পাওয়ার টুলস আর কি। ব্র্যান্ডিং করা আছে এসিআই স্মার্ট ইমপ্যাক্ট ডিল 850 ওয়ার্ডের হেভি ডিউটি একটি প্রোডাক্ট। এখানে কি কি আছে দেখেন, 850 ওয়ার্ড আছে, 13 mm দেওয়া আছে, 2700 আরপিএম আছে, মানে স্পিডটা দেখেন, 2700 আরপিএম। ভোল্টেজ যাচ্ছে 220 ভোল্টেজ 50 হার্সে, আর 6 মাসের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন এটার মধ্যে। মানে সবকিছু মিলাই কিন্তু অসাধারণ। আর এসিআই তো সারা বাংলাদেশ মানে নাম্বার ওয়ান কোম্পানি, এত ভালো চলে, এত ভালো, মানে ডিলার পয়েন্ট সব জায়গাতেই আছে। আমিও আলহামদুলিল্লাহ এসিআর সাথে সুনামের সাথে ব্যবসা করে আসছি। আচ্ছা, এই পর্যন্ত প্রোডাক্ট নিয়ে ফিডব্যাক কেমন পাইছেন? ফিডব্যাক আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো। জি, কাস্টমাররা নিজেরা চায় না। ঠিক আছে, মানে আইসাই বলে এসিআর প্রোডাক্ট পণ্য দেন। আচ্ছা যাই হোক দর্শক, আমরা আনবক্সিং করে ফেলতেছি। বক্সের লুকটাই কিন্তু অনেক সুন্দর, একটা প্রিমিয়াম ফিল আছে কিন্তু। আর ভিতরে অ্যাকসেসরিজ কি কি দিছে এটার মধ্যে? এটা হচ্ছে আপনার হাতুড়ি, এটা ধইরা আপনি কাজ করার জন্য মানে কমফোর্টেবল হবে আর কি। মানে এটা কোথায় সেটআপটা করে? এটা এখানে ব্যবহার করা হয়, আমি করে দেখাচ্ছি আপনাকে। জি জি অবশ্যই। আর এটা হচ্ছে মেন বডিটা? এটা হচ্ছে মেন বডি। জি। এটার সাথে আপনার ব্লু প্লাস ব্ল্যাক কালার মিক্স করার কারণ হচ্ছে আচ্ছা, এটা সহজে ময়লা হবে না। ময়লা হবে না? ময়লা হলে আপনি বোঝা যাবে না। আচ্ছা, অন অফ সুইচটা কোথায় আছে? অন অফ সুইচ হচ্ছে এখানে। এখানে অন অফ সুইচটা, এখানে অন অফ সুইচ আছে। আপনি যদি চান যে এটা উল্টা ঘোরাবেন, জি, সেই ক্ষেত্রে এই যে উল্টা ঘুরাইতে পারবেন। উল্টা ঘোরানোর অপশন আছে। অপশন ঘোরানো আছে। আর দুইটা কালার কম্বিনেশন, এয়ার ভেন্টিলেশন আছে এটার মধ্যে? এয়ার ভেন্টিলেশন আছে। এটা সহজে গরম হবে না, গরম হয় না। কাস্টমারের একটা কমপ্লেইন আছে, সেটা হচ্ছে আপনার ড্রিল মেশিন গরম হয়ে যায়। রাইট। সেই ক্ষেত্রে আপনার এটা ব্যবহার করা হয়েছে, জি, এটা যেন গরম না হয়। অবশ্যই গরম হবে না, স্পিডটাও থাকবে 2700 আরপিএম। 2700 আরপিএম। আচ্ছা, এইটা যদি ব্যবহার করা হয় সেই ক্ষেত্রে আমি লাগিয়ে দেখাচ্ছি আপনাকে। আচ্ছা আচ্ছা, মানে অনেক সুন্দর, কমফোর্টেবল হবে, হ্যান্ডেবল হবে, ধরে ফেলতে পারবেন এন্ড ধরে সুন্দরভাবে কাজ করতে পারবেন এটাতে। হ্যান্ডেল বলা যায়, হ্যান্ডেল। ঠিক আছে, এটা এখানে লাগানো থাকে। জি, লাগিয়ে আপনি কিন্তু, আচ্ছা উপরের দিকে আর কি থাকে এখানে? এখানে মেজারমেন্ট একটা আছে, কাটি দেওয়া আছে। আচ্ছা, এটা মেজারমেন্ট টুল? জি, মেজারমেন্ট। এটা দিয়ে মাপ দিয়ে সুন্দরভাবে কাটতে পারবেন, মাপ দিয়ে আপনি সুন্দরভাবে কত এমএম বা কত ইঞ্চি আপনি ড্রিল করবেন, সেই ক্ষেত্রে আপনি এইটাতে মাপ দিতে পারবেন। এটা কিন্তু অন্য কোনো মেশিনের মধ্যে নাই, শুধুমাত্র এসি এর মধ্যে এই জিনিসটা পাবেন আপনারা। আচ্ছা ঠিক আছে, ওয়ারেন্টি কতদিন দিচ্ছে? এটা হচ্ছে আপনার 6 মান্থ ওয়ারেন্টি আছে। 6 মান্থ। ইউজার ম্যানুয়াল গাইড দেওয়া আছে? ইউজার ম্যানুয়াল গাইড দেওয়া আছে, আপনি সবকিছু দেখে নিতে পারবেন। ওকে। আর এখানে দেওয়া আছে আপনার 6 মাসের ওয়ারেন্টি। 6 মাসের ওয়ারেন্টি পাচ্ছেন, ইউজার ম্যানুয়াল গাইড, এন্ড ধরেও কিন্তু কমফোর্টেবল ফিল করবেন। আর সাথে এটা কি দিচ্ছে মূলত? এটা হচ্ছে আপনার ড্রিল মেশিনের চাবি। চাবি আছে? এটা আপনার বিট খোলার জন্য বা লাগানোর জন্য। জি জি। আচ্ছা ঠিক আছে, কেবলটা কতটুকু ইউজ করছেন? এটা হচ্ছে আপনার 2 মিটার কেবল। 2 মিটার? 2 মিটার। আচ্ছা ঠিক আছে, 2 মিটার কেবল আছে, আর সাথে ওয়ারেন্টি কার্ড পাবেন। ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন, 6 মাসের ওয়ারেন্টি আছে। 6 মাসের ওয়ারেন্টি। ওনাদের সার্ভিসটা কিভাবে নিতে হয়? সার্ভিস হচ্ছে আপনি এখানে সারা বাংলাদেশের নাম্বার দেওয়া আছে। জি। আপনার এই পণ্য কিনে আপনি বাসায় বসে হোম সার্ভিস পাবেন। আচ্ছা, মানে বাসায় গিয়ে যদি কোনো সমস্যা হয় সার্ভিস করে দিয়ে আসবে?
বাসায় গিয়ে আপনার এসিআই কোম্পানির ইঞ্জিনিয়ার আছে, ওনারা আচ্ছা। নিজে গিয়ে সার্ভিস দিয়ে আসবে বা 6 সুন্দর। মাসের মধ্যে যে কোনো সমস্যা হলে। আচ্ছা আচ্ছা, কি কি টুলস আছে এসিআর? এখানে ব্যানার আছে, ব্যানারে কিন্তু ব্র্যান্ডিং করা আছে। অনেক ধরনের ইকুইপমেন্ট কিন্তু পেয়ে যাবেন জি, ওনাদের কাছে, অ্যাক্সেসরিজ গুলো আপনারা পেয়ে যাবেন। আর সবকিছুই কিন্তু স্মার্ট, যেহেতু স্মার্ট। এসিআই স্মার্ট জি, বাংলাদেশে জি, স্মার্ট কাজ করতেছে, সেক্ষেত্রে স্মার্ট প্রোডাক্টই পেয়ে যাবেন ওনাদের কাছ জি। থেকে, একদম অত্যাধুনিক। আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।